তার মধ্যে কারণ দীপাবলি বাজি তো ফোটাতেই হবে। আর প্রথম বাজিটা মা ফাটাচ্ছে, দেখো। সবাই এখন বাজি ফোটানোয় ব্যস্ত। আস্তে আস্তে পেছনে গাড়ি আছে। প্রথমেই জানাই সবাইকে শুভ দীপাবলি। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সোনারিয়া। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা আমি রেসিপি নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটা হচ্ছে বিয়ে বাড়িতে গেলে কফির সাথে চিকেন পকোড়াটা মাস্ট, তাই তো? সেই চিকেন পকোড়াটাই আমি বাড়িতে বানিয়ে দেখাবো কিভাবে সহজে বা বিয়েবাড়ির মতো মচমচে অ্যান্ড ক্রিস্পি চিকেন পকোড়া বানানো যায়। তো সেটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখতে হবে, কিন্তু মাঝখানে বাজি ফাটানোও আছে, ঠিক আছে? মাংসের পিসগুলো দেখে নাও। মাংসের পকোড়ার পিসগুলো ঠিক এইরকম হবে। মাংসটাকে ধুয়ে আমি ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এর মধ্যে আদা, লঙ্কা, রসুন আর পেঁয়াজ পেস্ট নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো এক এক করে যা যা লাগবে। লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণটা দিতে লাগবে। লাগবে হচ্ছে জিরে গুঁড়ো, সব কিছু পরিমাণ মতো দিতে লাগবে। লাগবে হলুদ গুঁড়ো, সব কিছুই পরিমাণ মতো দিতে হবে। লঙ্কা গুঁড়ো, দেবো গরম মশলা, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার অল্প একটু ছিল, যে কর্নফ্লাওয়ারটুকু দিয়ে দিচ্ছি পুরোটাই। কর্নফ্লাওয়ারটা দিলে একটু মচমচে হয়। দেবো ময়দা, তেল দেবো, সাদা তেল নিয়ে নিয়েছি আমি এখানে। এবার এইগুলোকে সব একবারে ভালো করে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছ মাখাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আস্তে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিতে হবে এগুলোকে। বাড়িতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার একটা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ম্যারিনেট করে রাখা হয়েছিল। এবার এই ডিমটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে ভালো করে এর সাথে মাখিয়ে নেবো। এবার এগুলোকে এক এক করে তেলে ছেড়ে দেবো, দেখে নাও। আঁচটাকে লো ফ্লেমে রাখতে হবে। তো পকোড়াগুলোকে বেশি ফ্রাই করা যাবে না, হালকা লাল করে ফ্রাই করতে হবে। তো দেখে নাও, বেশি ফ্রাই করে ফেললে আবার ব্যাপারটা ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। হালকা করে ফ্রাই করতে হবে। এবার আমি নামিয়ে নেবো পকোড়াগুলোকে।
তা পকোড়া আমার হয়ে গেছে, পকোড়াটা আমার রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ, দেখে নাও ভালো করে। যদি তোমাদের এই চিকেন পকোড়াটা যদি তোমাদের ভালো লেগে থাকে, রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, বিয়েবাড়ি স্টাইলের চিকেন পকোড়া। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।